সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আমরা শুরু করছি আমাদের কবিতা আলেখ্য। বাবু, জানিস কেন সকালে পাখিরা এত ডাকে? না মা, আমি জানি না। কেন ডাকে ওরা? ওরা আসলে নতুন দিন শুরু হওয়ার বার্তা দেয়। ওরা মানুষকে বোঝাতে চায় যে সকাল হয়ে গেছে, সবাই উঠে পড়ুক, কাজ শুরু হোক। বাহ, এটা তো খুব সুন্দর ব্যাপার। তাহলে ওরা আসলে আমাদের সকালের সংকেত দেয়। ঠিক তাই। আর ওরা নিজেরাও খাবার খুঁজতে বের হয়। নতুন দিনে নতুন খাবার খোঁজা আর নিজেদের এলাকা ঠিক করা ওদের সকালের কাজ। আমি কাল থেকে যখন সকালে ঘুম থেকে উঠব, তখন ওদের ডাক মন দিয়ে শুনবো আর ওদের দেখতে চেষ্টা করব। খুব ভালো কথা বাবা। প্রকৃতির এই সুন্দর জিনিসগুলো দেখতে পারলে মন খুব শান্ত হয়। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি, আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল, তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠবো পাহাড় চূড়ে। দেখব নিচে ঘুমাই শহর শীতের কাঁথা মুড়ে। ঘুমাই সাগর বালু চড়ে নদীর মোহনায়। বলবো আমি, ভোর হলো যে, সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খোকন এলি নাকি? বলবো আমি, নয় কো খোকন, ঘুম জাগানো পাখি। ফুলের বনে ফুল ফোটাবো, অন্ধকারে আলো। সূর্যি মামা বলবে উঠে, খোকন ছিলে ভালো। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকলে ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান, তার জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। আমাদের দেশটা সত্যি খুব সুন্দর। হ্যাঁ, আমাদের এই দেশটা অনেক ইতিহাস আর সংস্কৃতিতে ভরা। জানো তো, এই মাটিতে কত ইতিহাস লুকিয়ে আছে। ঠিক বলেছ মা। আমাদের দেশের অনেক নদী, পাহাড় আর ঐতিহাসিক জায়গা আছে। আমরা সবাই মিলে মিলেমিশে থাকি, এটাই তো আমাদের দেশের আসল শক্তি। আর আমাদের দেশের মানুষরাও খুব ভালো, তারা খুব অতিথিপরায়ণ। একদম ঠিক। আমাদের দেশের প্রতি আমাদের ভালোবাসা সব সময় থাকবে। কোন দেশেতে তরুলতা, সকল দেশের চাইতে শ্যামল। কোন দেশেতে চলতে গেলে দলতে হয় রে দুর্বা কমল। কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে। সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোথায় ডাকে দোয়েল শ্যামা, ফিরে গাছে গাছে নাচে। কোথায় জলে মরাল চলে, মরালি তার পাছে পাছে। বাবুই কোথা বাসা বনে, জাতক বাড়ি যাচে রে। সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোন ভাষা মরমে পশি, আকুল করে তোলে প্রাণ। কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরে মধুর গান। চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে। সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পাইরে দুঃখ। কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক। মোদের পিতৃ পিতামহের চরণধুলি কোথায় রে। সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলা রে। ওই গাছগুলো দেখছো মা, কি লম্বা হয়ে গেছে। ঠিক বলেছিস,
সময়ের সাথে সাথে সব কিছুই বেড়ে ওঠে, বড় হয়। এখানকার বাতাসটাও কি ঠান্ডা মা? হ্যাঁ, খোলা জায়গায় প্রকৃতির এই এক বিশেষ ক্ষমতা, মনটা শান্ত হয়ে যায়। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। মনে সাত কালো মেঘ ফুরে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখাসে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানাই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারাদিন ঝরঝর থর থর কাঁপে পাতা পত্তর, ওরে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে, তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি। মা দেখো, ওই একটা কাঠবেড়ালি। হ্যাঁ রে, খুব ছোট্ট, কি মিষ্টি দেখতে। ওকে কি দেবো, ওকে কিভাবে খাওয়াবো? এখন নয়, তারা নিজেরাই খাবার খুঁজে নেয়। চলো আমরা ঘরে যাই। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাও, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও। ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো। তবে যে ভারী ল্যাজ উচিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও। কাঠবেড়ালি বাঁদরি মুখী, মার বছুরে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে যা তুই ওচা, তাই তো তোর নাকটি মোচা। হুতমোচোখি গাপুস গুপুস, একলায় খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্ঠ মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও, কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। দেখ বাবু, কি সুন্দর প্রজাপতিটা উঠছে, ঠিক যেন রং বেরঙের পাপড়ি ছড়িয়ে দিয়েছে বাতাস। হ্যাঁ মা, খুব সুন্দর, কিন্তু ও এত সুন্দর রং কিভাবে পেল? আসলে প্রকৃতি ওকে এই রঙগুলো দিয়েছে বাবা। দেখ, প্রত্যেকটা ফুল যেমন নিজের রং ধরে রাখে, প্রজাপতিরাও ঠিক তেমন। ওদের এই সৌন্দর্য, এই রঙগুলো, এগুলো ওদের নিজস্ব। তার মানে আমরাও যদি নিজেদের মতো করে সুন্দর হয়ে উঠি, তাহলে প্রকৃতি আমাদেরকেও সুন্দর করে তুলবে। একদম ঠিক বলেছিস। প্রকৃতি শুধু দেখতে সুন্দর নয়, ও অনেক কিছু শেখায়ও। যেমন এই গাছটা দেখ, কতটা শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। যদিও ঝড় বৃষ্টি হয়, ও দৃঢ় থাকতে শেখায়। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান, হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরি। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে, আজ শেখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর, নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা, আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে, শ্যামবনানী সরসতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। মা, এই নদীটার নাম কি? এটা মেঘনা নদী, অনেক বড় আর গভীর নদী। আমাদের গন্তব্য ওই পাড়ে একটা গ্রাম। ওখানে আমরা কার বাড়ি যাচ্ছি?
ওখানে আমরা যাচ্ছি দাদার বাড়ি। অনেক দিন পর যাচ্ছি, তুই ছোট ছিলি তখন গিয়েছিলাম। অনেক মানুষ প্রতিদিন এমন নৌকা করেই এক পাড় থেকে অন্য পাড়ে যায়। মা, যদি নৌকা দুলে যায়? দুলবেই তো, এটা জল, মাটি না। তবে ভয় পাবার কিছু নেই, আমরা লাইফ জ্যাকেট পরে আছি। মা, মাঝি কাকু খুব ভালো চালাচ্ছেন না? হ্যাঁ, উনি অভিজ্ঞ, ছোটবেলা থেকেই নৌকো চালান। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড় আটি। পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটে। আমি কেবল যাই একটিবার 7 সমুদ্র 13 নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমার যাচ্ছি নেকো চলে, রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা 3 জনে। আমি কেবল যাব একটিবার 7 সমুদ্র 13 নদীর পার। ভোরের বেলা দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন